Day. We all have gathered here to celebrate this auspicious day. Firstly, I welcome on behalf of the students of Depth Botany GGDC Singur. Today, we have got a chance to acknowledge the hard work of teachers who mold the students to be future leaders. As we all know, nowadays we are passing through a trap phase because of the global pandemic, all being locked at home for the past few months. But this situation could not stop us from celebrating this day of special significance. Although physically separated, our mental distance is insignificant. So, we all come together to celebrate the student-teacher relationship. We all know that teaching is the most influential job in the world. Teachers are known to shape the mind of youth and society. Apart from knowledge, they impart values to our young generation and turn them into responsible citizens. They guide up to every step of our life. Teach us how to cooperate while working, prevent us from taking any wrong steps, and establish discipline in our life with indomitable courage. Thus, on this day, we celebrate those happy moments we shared with our teachers from every day of our school life since childhood till now. We try to show respect to all the teachers and show their importance to the whole world on this day. We try to acknowledge them for spending a major part of their life for our betterment. Wishing a very happy Teacher's Day to all of you, we start our program by calling our Honorable Ma'am, dear Sayantuni Ma'am, please come on and enlighten us on this special day. Also enlighten us about আজকে টিচার্স ডে। আমরা সবাই একসাথে হয়েছি স্টুডেন্ট টিচার্স রিলেশনশিপকে সেলিব্রেট করব বলে। প্রথমেই তোমাদের অনেক ধন্যবাদ জানাই এরম একটা উদ্যোগ নেওয়ার জন্য, বিশেষ করে এমন পরিস্থিতিতে যখন আমরা সবাই এক গ্লোবাল প্যান্ডেমিকের সাথে যুদ্ধ করছি। কিন্তু স্বাভাবিক সময়েও আমরা এরকম অনেক যুদ্ধ করেই থাকি। তোমরা অনেক বাধা বিপত্তি পেরিয়ে ক্লাসরুমের চৌকাঠে পৌঁছাও, আমরাও তাই। ক্লাসরুমে একবার ঢুকে গেলে আমাদের সমস্ত চিন্তা থেকে আমরা মুক্তি পাই। সেখানে আমাদের একটাই পরিচয়, শিক্ষক ও ছাত্রী। কখনো কখনো ভূমিকা বদলে যায়, তোমরা হয়ে যাও শিক্ষক, আমরা হয়ে যাই ছাত্র। এই ক্লাসরুমে আমরা এক নতুন ভবিষ্যতের স্বপ্ন দেখতে শিখি। এরকমই কিছু কথা আমি তোমাদের কবিতায় শোনাব। যুদ্ধ কি হয়, কাকে বলে, কোথায় কখন কেমন চলে, শুধু কি সেই অস্তা চলে দুটো দেশের মিলনস্থলে, বিভেদগুলো তোমার আমার, তাদের থালার একটু খাবার, স্কুলের খাতায় নামটা সবার, এগুলো কি লড়ার ব্যাপার। একলা বসে নিঝুম রাতে চোখ চলে যায় আয়নাটাতে, হাতটা রেখে অপর হাতে বলছি কথা নিজের সাথে, কিসের জন্য লড়বো আমি, করবো কেন এ পাগলামি, তোমার কথা ভাববো কেন, তুমি আমার আপন জানো। এরই জবাব খুঁজতে বসে একটা লেখা পেলাম শেষে, স্বপ্ন আছে তাতে কয়েক, সময় লাগবে বছর ছয়েক, কিন্তু তাতে আছি সবাই, বেশ লাগছে এই থাকাটাই। স্বপ্ন কি হয়, কাকে বলে, কেমন লাগে খুঁজে পেলে, তোমার আমার চাওয়ার মাঝে খুব কি কিছু তফাত আছে, সব কটাকে মিলিয়ে দিলে উড়বে কি সে ডানা মেলে, তোমারটাতে থাকি আমি, আমারটাতে রইলে তুমি। শুনতে কিন্তু লাগছে ভালো, যেন প্রথম উষার আলো, সেই আলো যেই পড়লো চোখে হঠাৎ করে গেলাম জেগে, শুনতে পেলাম ঝাঁকে ঝাঁকে নতুন ভোরের পাখিটা। এভাবেই ক্লাসরুমে আমরা এক নতুন ভবিষ্যতের স্বপ্ন দেখতে শিখি। হয়তো বাস্তবের রেসে দৌড়তে দৌড়তে সেই স্বপ্নগুলো অনেকটা মলিন হয়ে যায়, তাও ঠিক সময়ে তারা মাথা চাড়া দিয়ে ওঠে, আমাদেরকে অনেক কিছুর সাহস যোগায়। আপাতত আমাদের স্বপ্ন একটাই, কবে আমরা আবার আমাদের কলেজের ক্লাসরুমে ফিরে যেতে পারব। So much, ma'am, for this incredible speech. Now, start this special occasion with the first performance with a song, Amar Mukti Aloy Aloy, by our junior Alolika. Hey.
What a great performance, Ololika. Thank you for this one. Now, I would like to call Priyanka for dance on Guru Brahma.
परफॉर्मेंस बाय प्रियंका. थैंक यू प्रियंका फॉर दिस. अ टीचर इज लाइक अ कैंडल. इट कॉन्ज्यूम्स इट सेल्फ द लाइट द वे फॉर स्टूडेंट्स. यस, टीचर्स आर लाइक कैंडल. डॉक्टर APJ अब्दुल कलाम वंस सेड, टीचर्स वर द बैकबोन ऑफ आवर कंट्री, द पिलर अपॉन व्हिच ऑल एस्पिरेंट्स आर कन्वर्टेड इनटू रियलिटीज. नाउ आई वुड लाइक टू कॉल आवर रिस्पेक्टेड सलीमा मैम. ভারত রত্ন, ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি এবং আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন আজ, এবং এই দিনটিকে আমাদের দেশে শিক্ষক দিবস হিসাবে পালিত হয়। আজ এই দিনটিতে সমস্ত শিক্ষকদের প্রতি আমার সম্মান ও শ্রদ্ধা জানাচ্ছি। একজন সফল মানুষের পিছনে শিক্ষকের যে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে তা নতুন করে বলার কিছু নেই। শিক্ষা ছাড়া একটি জীবন প্রায় অচল। শিক্ষক যে পড়াশোনার ক্ষেত্রেই হবে তা নয়, তিনি থাকতে পারেন জীবনের যে কোনো ক্ষেত্রে। তিনি যে পড়ুয়াকে শেখাবেন তা নয়, তিনি তাকে জীবনে চলার পথে পরামর্শ দেবেন, ব্যর্থতার পাশে দাঁড়িয়ে উৎসাহ দেবেন, সাফল্যের দিনে নতুন লক্ষ্য স্থির করবেন। একজন শিক্ষককে মোমবাতির সাথে তুলনা করা হয়, কেননা মোমবাতি যেমন নিজে পুড়ে অন্যের পথ প্রদর্শন করে, তেমনি শিক্ষক সারা জীবন ধরে তার সেবার মাধ্যমে শিক্ষাদান করে অন্যের পথ প্রদর্শন করে। শিক্ষকতার পেশা খুব সম্মানের পেশা, কারণ শিক্ষকরাই পৃথিবীর সমস্ত পেশার লোকেদের তৈরি করেন, তাই সমাজের মেরুদণ্ড হলেন শিক্ষক। একমাত্র শিক্ষকরাই পারেন এই সমাজকে সঠিক পথে চালনা করতে। শিক্ষকরাই একজন শিক্ষক শিশুকে চরিত্র গঠনে এবং ভবিষ্যতে সঠিক লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করেন, তাদের দায়িত্ববান ও সুনাগরিক হিসাবে গড়ে তুলতে সাহায্য করেন। তাই একজন সফল মানুষের পিছনে একজন শিক্ষকের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। ডক্টর রাধাকৃষ্ণন বলেছিলেন, দেশের সবথেকে সেরা মস্তিষ্কের অধিকারী হলেন একজন শিক্ষক। শিক্ষকরাই তৈরি করেন আগামীর ভবিষ্যৎ এক উন্নত দেশ। শিক্ষক হচ্ছেন আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। শিক্ষক ছাড়া যোগ্য সমাজ ও উজ্জ্বল জীবন কল্পনা অতীত, তাই প্রতিটি দিনই আমাদের শিক্ষক দিবস হিসাবে পালন করা উচিত, এবং প্রতিটি দিনই প্রত্যেক শিক্ষককে সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা প্রদর্শন করা উচিত। আমার বক্তব্য শেষ করছি রাধাকৃষ্ণনের একটি উক্তি দিয়ে। তিনি বলেছিলেন, এ লাইফ অফ জয় অ্যান্ড হ্যাপিনেস ইজ পসিবল অনলি অন দ্য বেসিস অফ নলেজ অ্যান্ড সায়েন্স। নমস্কার। থ্যাংক ইউ সো মাচ ম্যাম ফর দিস মার্ভেলাস স্পিচ, উই আর ফিল সো প্রাউড। Now let's move our next performance. I want to request our senior elder brother Samiranda to perform a recitation. Namaskar, Shimur Government College somosto botani bibhager madam der amar shoshroddho pranam. Amar bhai ebong bonera jara acho taderao amar antorik priti shubhechha. সিঙ্গুর গভর্নমেন্ট কলেজের আমি একজন প্রাক্তন ছাত্র। তিনটে বছর সিঙ্গুর কলেজের সঙ্গে কাটিয়েছি, অনেক স্মৃতি জড়িয়ে আছে সিঙ্গুর কলেজের সঙ্গে। নিজেকে প্রাক্তন বলে মনে হয় না, কারণ যে কোনো অনুষ্ঠানেই ম্যাডামরা আমাদের ডাকেন, খোঁজ করেন, আমরা সময় মতো নিজেদের সুবিধা মতন যাই, ম্যাডামদের সঙ্গে সম্পর্ক রেখেছি এবং ম্যাডামরাও আমাদের সঙ্গে বরাবর সম্পর্ক রেখেছেন। কোনো অনুষ্ঠান হলে, আমাদের কোনো অসুবিধা হলে ম্যাডামদের ফোন করলে ম্যাডামদের কোনোভাবে জানালে ম্যাডামরা আমাদের সাহায্য করেন। তো এই COVID-19 সময়তেও ম্যাডামরা টিচার্স ডে উপলক্ষে সোশ্যাল মিডিয়াতে একটা সুন্দর অনুষ্ঠান করছেন, তো তাতে আমি নিজেকে যোগদান করতে পেরে খুব গর্ববোধ করছি। আমি জীবনানন্দ দাশের একটি খুব পরিচিত কবিতা বনলতা সেন, সেই বনলতা সেন কবিতাটি কিছুটা হলে পাঠ করার চেষ্টা করব।
তো খুব পরিচিত একটি প্রিয় সবার জীবনানন্দ দাশের কবিতা, তো বনলতা সেন। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে, অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে, আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমাকে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শাবস্তির কারুকার্য, অতিদূর সমুদ্রের পর হাল ভেঙেছে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে, বলেছে সে এতদিন কোথায় ছিলেন, পাখির নীরের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানায় রৌদ্রের গন্ধ মুছে ফেলেছি, সব আলো নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে সব নদী ফুরায়ে জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। নমস্কার। আইডল নলেজ অ্যান্ড এক্সপিরিয়েন্স অ্যান্ড ইন্সপিরেশন টু অল অফ আস ম্যাম, হার্ডলি ইউ নিড অ্যান ইন্ট্রোডাকশন। ইয়েস, আই এম সেইং অ্যাবাউট অদিতি ম্যাম। ম্যাম, উই অল রিকোয়েস্টেড ইউ ফর এ সং। সুধরা মাঝে শান্তি রোবারি, গরি সুধরা মাঝে শান্তি রোবারি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়, শুষ্ক হৃদয় লয়ে আছে শান্তি রোবারি, গরি সুধরা মাঝে শান্তি রোবারি, না থাকে অন্ধকার না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ, হৃদয় বিমল সবল হো, হৃদয় বিমল হো প্রাণ সবল হো, বিঘ্ন দাও পোষারি, গরি সুধরা মাঝে শান্তি রোবারি, গরি সুধরা মাঝে শান্তি রোবারি, কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মানবিমান, বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, বিতর বিতর প্রেম হৃদয়ে, জয় জয় হোক তোমারি, গরি সুধরা মাঝে শান্তি রোবারি, গরি সুধরা মাঝে
Such a melodious song, ma'am. Thank you for this. We all know that teaching is the most influential job in the world. Teachers are known to shape the mind of youth and society. Apart from knowledge, they impart values to our young generation and turn them into responsible citizens. They guide up to every step of our life, teach us how to cooperate while working, prevent us from taking any wrong steps, and establish discipline in our life. For this one, now it's time to turn over to the next program by Deblina. এসো হে পরম তরু সুন্দর এসো হে ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কর কমেছে দোয়ার দেরি নাহি এসো হে স্বয়ং পরম এসো এসো সুন্দর এসো এসো হে পরম তর সুন্দর এসো হে সিন্দুরে সাজালো সিন্দুরে এসো হে যুগন্ধর সুন্দর এসো এসো হে সমারোহে এসো হে পরম তর সুন্দর এসো হে আই হোপ অল অফ ইউ আর এনজয়িং আওয়ার টুডেজ প্রোগ্রাম Our next performer is Srijonidhi. Srijonidhi is going to recite the poem Istihar. So let's hear it. Namaskar. Kobita Istihar. Kobi Shoikot Khosh. Prothomoto ami bangla chai. Ditiyoto ami bangla chai. Tritiyoto ami banglai chai. হ্যাঁ, আমি ছেলে জিন্স পড়ি, ক্যাপেচিনো খাই। নওয়াজুদ্দিন প্রিয় অভিনেতা, মন খারাপে বেগম আক্তার শুনে, গুলজার আমার লিরিক লেখার হাতে খড়ি। হিন্দি ভাষাকে নিয়ে আমার কোনো অবসেশন নেই, আপত্তিও নেই। ভারতবর্ষ আমার কাছে হাতের পাঁচটা আঙুল, একে অন্যের পরিপূরক, কিন্তু হৃদয় সেটা তো খাঁটি বাঙালি। বাংলা আমার রক্তবীজ, বাংলা আমার অক্সিজেন। আমি কোচবিহার থেকে কফি হাউস, নবদ্বীপ থেকে নৈহাটি। প্রেম, প্রতিবাদ, স্বপ্ন, সেলিব্রেশন, চোখের জল, সবটাই তো বাংলায়। বাংলা আমার ভিসা, বাংলা আমার পাসপোর্ট, বাংলা আমার দুঃখী মায়ের আঁচল। আমার 2.5 কিলো হাত নেই, নেই 56 ইঞ্চি বুকের ছাতি, কিন্তু অন্যায়ভাবে বাংলাকে মুছে ফেলার চেষ্টা করা হলে মাইরি বলছি, শেষ রক্ত বিন্দু পর্যন্ত রুখে দাঁড়াব। গলিপথ থেকে রাজপথে লিখে দেব, প্রথমত আমি বাংলা চাই, দ্বিতীয়ত আমি বাংলা চাই, তৃতীয়ত আমি বাংলাই চাই। নমস্কার।
Thank you, Srijanadi, for your wonderful performance. Now we are going to see some creative artwork presented by Rudra Ghosh, Shukrita Chakraborty, Laboni Das, Tulika Ghosh and Alolika Bagh. Dancing with the feet is one thing and dancing with the heart is another. Now, I would like to call my friend Sucharita to perform a dance. Let's move to the next performance. I want to call my classmate Soumo for a recitation. Namaskar, ami Soumo Belal, Botany bibhager tritiyo borsher chhatro. Aaj apnader samne he shikshak kobi Abdur Rahmaner lekha kobita ti pesh korte cholechi. Asha korchi apnader bhalo lagbe. Tumi shikshak, tumi উত্তাল সমুদ্রের গহ্বর থেকে উন্মোচিত করাতে পারো মুক্তার ব্যঞ্জনা। তুমি শিক্ষক, তুমি তিমির রজনীর কুহেলিকায় বিলাতে পারো পূর্ণ চাঁদের রঞ্জনা। তুমি শিক্ষক, তুমি রুক্ষ প্রস্তর খণ্ডকে ঘষে ঘষে আনাতে পারো মসৃণতার ঝলকান। তুমি শিক্ষক, তুমি নীরব নদীর জীর্ণতা কাটিয়ে শোনাতে পারো মিষ্টি মধুর কলতান। তুমি শিক্ষক, তুমি সদ্যজাত পক্ষীছানাকে দিতে পারো প্রথম উড়ানের ভরসা। তুমি শিক্ষক, তুমি তপ্ত মরুর বুকে ঝরাতে পারো শান্ত শীতল বর্ষা। তুমি শিক্ষক, তুমি ডুবন্ত তরীর মাঝে জাগাতে পারো তীরে ফেরার আশা। তুমি শিক্ষক, তুমি শিশুর মুখে ফোটাতে পারো বিশ্বজয়ের ভাষা। তুমি শিক্ষক, তুমি সম্মানী একজন আলিঙ্গনে তোমা সুবাসিত হোক বিশ্ব এই ভুবন। ধন্যবাদ।
The mediocre teacher tells, the good teacher explains, the superior teacher demonstrates, and the great teacher inspires us. By William Arthur Ward. Now I would like to call our respected ma'am Anumita ma'am. তারপরে আমি প্রণাম জানাই আমার বিদ্যালয় মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয় সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাগণদের তাদের বিরল পরিশ্রমের তরুণ আমি আজকে এই স্থানে পৌঁছে দিয়েছি এবং সব থেকে শেষে আমি অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই আমার স্নেহের ছাত্রছাত্রীগণদের তারা যেন তাদের জীবনে চলার পথে সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে সাফল্যের মুখ রাখে এবং সত্যিকারের মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে। We feel honored to have all with us our dear KG ma'am. You have made all of us proud by your distinguished work in numerous captions. Now, I would request to ma'am to say something about it. My dear students, thank you very much for a wonderful program. I am really touched by the enthusiasm and the effort that all of you have put in to celebrate this Teachers' Day online. On this auspicious occasion of Teachers' Day, let me remind you that the job of a teacher is not easy. As we sit within the confines of our own house, each and every day we are reminded of you, the duty that we have towards you. And this duty is not within the limits or within the confines of the classroom. It has no boundaries, neither spatial boundary nor any temporal boundary. So although we are not meeting each one of you every day as we used to normally, we are always with you. So please, whenever you are in need, do come over, do reach out, do contact us at any moment, at any time of the day. Stay happy, follow your passion, perform your duties, enjoy your life, and thank you once again for this wonderful program. As ma'am said, the job of a teacher is not so easy. Yes, it's true. The job of a teacher is not so easy. And we are thankful to you all for solving our problems, for taking care of us. So we are ending our program over here. Without your support, without your love, we would not be able to make it. Thanks again. Thanks a lot to all the performers who have contributed in this video. Thank you. Stay healthy, stay inside, and stay fit.